আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সো গাইস, একটা নতুন ভিডিও চলে আসলাম। তো গাইস, আজকে আমি খেলবো কার ফর সিমুলেটর। তো এটা কার ফর সিমুলেটর না, মানে তার কপি ভার্সন বলতে গেলে। তো এই যে গাইস, এটা হচ্ছে আমার শোরুম গেমিং উইথ SayePro। এখন কার ফর সেল অনেক ফেমাস হয়ে গিয়েছে, তার জন্য এটা একটা কপি ভার্সন আছে মোবাইল এর জন্য। তো সেটা মোটামুটি ভালোই আছে, অপশনও আছে, সব কিছুই আছে। তার জন্য এখানে একটা পার্ট ভাবলাম করি। তো তোমরা যদি চাও তো এই পার্টগুলো কন্টিনিউ করবো। আর আমার কিন্তু গাইস এখানে দেখতে পাচ্ছ $50,000 আছে। তোমরা আবার ভাবতে পারো যে তোমরা শুরুতে $50,000 পেয়ে যাবা, কিন্তু এটা কিন্তু আমি পাই নাই। প্রথমে আমার $7,500 ছিল, তারপরে কিন্তু আস্তে আস্তে আমি গাড়ি কিনে কিনে 50,000 করছি। নাহলে আবার যদি পার্ট করি তাহলে অনেক বড় হয়ে যাবে। তো এটা আমার শোরুমের ভিতরটা দেখতে পাচ্ছিস। আর এখানে আমার কম্পিউটার এখানে যদি যাই, আপাতত বেশি কিছু নাই, মোটামুটি তাও আছে। আর সেল কার্ড আছে, আর অফিস ডেকোরেশনটা পরে আসবে। আর এখানে নাম সেভ করতে পারবো, আর এখানে এক্সিট আছে। আর তো এখানে আমি আজকে গাড়ি কিনে কিনে বড় লোক হবো। এখানে অকশন আছে। আর নেইবারহুড যেটা ছিল, তো রেসিডেন্সিয়াল এরিয়া নামে তারা চালিয়ে দিয়েছে। এটা হচ্ছে আসলে আমাদের নেইবারহুড। আর আমি বাসে করে যে জায়গায় আসলাম, এখানে আবার কোনো টাকা লাগে না। বাসে থেকে যদি যাই, যে কারফর সিমুলেটর যদি যেতাম তাহলে আমার $10 দেওয়া লাগতো। তো এটা কি রিং X-K7। এখানে আবার নামগুলো পুরো কারফর সিমুলেটর, তাও তো একটু নামটা ভুল আছে, কিন্তু এটা তো পুরোই নাম ভুল আছে বলতে গেলে। তো যে গাড়িগুলো আমি চিনি না সেগুলো কিন্তু আমি ভালো করে বলতে পারবো, যেমন K7। সেটা সম্পর্কে এত ধারণা নেই, কিন্তু সুপার কার সম্পর্কে অনেক বেশি ধারণা আছে আমার কাছে। তো সেটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নাই। যেমন আমার ফেরারি কিনবো, নিশান GTR আছে যেটা আমি দেখছি, ডজ ভাইপার তো নাই এই জায়গায়। আর ল্যাম্বরগিনিও আমি দেখছি, এগুলো আছে। তো এগুলো আমি দেখছিলাম 5, 6, 10 লাখের মতো চলে গেছিলো, মানে এখানে একটু দাম একটু বেশি। যেমন ল্যাম্বরগিনির দাম হচ্ছে ওই জায়গায় মানে 5 লাখ ছিল, কিন্তু এই জায়গায় বেশি আছে কত মনে পড়তেছিল না, শিওর। তো তুই এখানে 28,000 দিতে বলতেছে, তো আমি এখানে 24,000 লাস্ট বলে দেখি, স্যাটিসফাই হয় না, তাহলে 25। এখানে আবার বেশি কমার জন্য আর স্কিল পয়েন্টও নাই। ভাই তুমি তো আমাকে মেরে দিলে ওয়ান ট্যাপ। চাও কিনে নি, এ গাড়িটা যে আমার লস খাওয়াই ভাই, খেয়ে নেবো রে সব। ওকে, তো এই গাড়িতে আমি উঠলাম, টো করাতে পারবো, কিন্তু টো এই জায়গায় টো অপশন আছে, এখানে আমার এখন 0 আছে। তো এটা অ্যাড দেখার মাধ্যমে পারবে। গাড়িটা কিন্তু আছে, মোটামুটি ভালো আছে, কিন্তু তো স্পিডের দিকটা দেখলে ভালোই আছে মোটামুটি। তো এটা আমার কার শোরুমে এটা নিয়ে যাই ভাই। অলরাইট গাইস, দেখতে পাচ্ছ আমি আমার ডিলারশিপে অলরেডি চলে আসছি। এখানে আমি কোনো রিপেয়ার করি নাই, রিপেয়ার করার অপশন আছে, সামনেই আছে রিপেয়ার। আমার মনে হচ্ছে রিপেয়ারটা ফুললি আছে। তো রাত হয়ে গেছে, তো আমার এখন কন্টেন্ট যাই, ঘুমাতে হবে। দেখুন দেখতে পাচ্ছ শুক্রবার কত বেজে গেছে, ফ্রাইডেতে। তো আমি ঘুমাইনি গাইস। অল রাইট গাইস, সেখন 7:05 বাজে, 6 বাজে, শনিবার আজকে। তো আজকে লাভবান তো হতেই হবে, লাভবান। তো গাড়িটা দেখতে পারতেছ ভালো আছে মোটামুটি। তো এটা আমি তোমাদের 60,000 টাকায় সেল করব। জানি এত টাকা হবে না, কিন্তু দিয়ে রাখছি। 50,000 টাকার মধ্যে সেল করতে হবে ভাই, যদি না করতে পারি তাহলে ভাই কী বলি। এখানে আবার এত বেশি টাকা দিতে চায় না এরা, এরা কিপটে তো, তার জন্য। কিন্তু কার ফর সিমুলেটর মাঝে মধ্যে এখানে তো স্কিল পয়েন্ট আছে ওই জায়গায়, এখানে স্কিল পয়েন্টও নাই যে বার্গেনে একটু বেশি করে কম করাবো, সেটার অপশন তো নাই। দেখি কতক্ষণে ওই যে আমাদের একটা ভাই সাহেব আসতেছে, দেখি ভাই সাহেবের মুখটা দেখলে বুঝতে পারবো এই বড় লোক নাকি। আর এই তো ছোট মানুষ মনে হচ্ছে। ভাই তোর কার কি বয়স হয়েছে নাকি রে চন্দুরা? তাও যদি বেশি টাকা দিস তাহলে নীল গেল নাকি একটা
হোয়াট দ্য হেল্প ভাই, আমি কিনছি, আমার কস্ট প্রাইসটা তুমি দেখতে পারতেছো 28,000, আঠাশ 28,000 ডলার। আর এইখানে বলতেছে 24। ফুসিট তুমি চলে যাও এখান থেকে। আরে বাবা রে, এটা আটকাই গেল। এখানে একটা গ্লিচ আছে, যে গ্লিচের জন্য তারা আটকিয়ে গিয়েছে বেচারা। গাড়ি যতক্ষণ না কিনা হবে ততক্ষণ সেই জায়গায় থাকবে আটকায় বেচারা। কি করার। ম্যাডাম জি, আপনি কত টাকা দিবেন? আশা করি একটু ভালো দামে দিতে পারবেন। না কি রে ভাই, এই গাড়ি কি এবার সেল হবে না? অনেকগুলো গাড়ি আছে যেগুলো সেল হয় না, এটা ব্র্যান্ডটা তো ভালো না কিন্তু বলতে গেলে। তুমি চলে যাও রে ভাই, রিফিউজ করতেছে তাও যাচ্ছে না। এ কি এই জায়গায় থাকবে নাকি? যা দেখি, আমার আরেকটা এসে গেছে। আরেকটা কাস্টমারের জন্য ওয়েট করি, ততক্ষণ সে এখানে আটকাই থাক। অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি কিন্তু এখন পর্যন্ত আমার কাস্টমার আসতেছে না। মনে হচ্ছে না যে এই গাড়ি ভালো দামে বিক্রি করতে পারবো। লস তো খেতেই হবে, আর এখানে লস তো খাবো রে ভাই। এই যে একটা আসতেছে চান্দুরা। আরে ভাই, বেশি টাকা দিবি? মোটামুটি 30,000 টাকা দিয়ে ছেড়ে দেবো, যা। 2,000 টাকা লাভ হবে আমার। সেটাও যদি চাস, আমি 50,000 টাকায় করতে চাইছিলাম রে। তুই গাড়ির তো ডিমান্ডই নাই রে। কস্ট প্রাইসে 1 টাকা বেশি দিয়ে সেল করে দেবো। কিন্তু এ তো আরে কি ভাই, এ দেখো ভাই কি স্মার্টভাবে আসছে যে এত টাকা দিয়েছি, এ হচ্ছে মাত্র 26,000 টাকায় এই গাড়িটা দিয়ে দেবে। আরে ভাই, আগে পকেটে টাকা নিয়ে আয়, তারপরে কথা বলিস। ভাগ এখান থেকে। ভাই ভাগতেছো তো না? ভাগবি না? একটা থাপড়াম করে। দেখছো, থাপড়ের কথা নাম শুনেই ভাই দৌড়তেছে। এই যে আরেকটা আসতেছে ম্যাডাম। এ হ্যাঁ, আটকে ছিল তখন ধরে। তুমি তো ভালো একটা বলেছো, বাট আমার তো লসই হবে রে। তুমি যদি আর একটু বাড়াতে পারো, 4,000, 800 তো দিতে পারি। যা কিট্টু লাভ হয়েছে। কি করবো ভাই, বেচা হচ্ছিল না তো। এই গাড়িটা আর কিনবো না আমি। ব্র্যান্ড সব মনে আছে, আর কিনবো না এখন। মার্কেটে চলে আসলাম। এটা ওই গাড়ি না, কিন্তু ভালো হবে না আমার। আমি শুধু এই জায়গায় যতক্ষণ ধরে খেলছি মাত্র 2বারই কিন্তু ফেয়ার প্রাইসে বিক্রি করতে পারছি। নিব না রে চান্দু, ভালো লাগতেছে না। ভালো তো লাগতেছে, কিন্তু এই গাড়ি বেচা হবে কি না সেটা কোনো গ্যারান্টি কিন্তু আমরা দিতে পারতেছি। গ্যারান্টি তো এই গাড়িটা কিন্তু ভালোই দামে সেল করতে পারছিলাম, কিন্তু এখন এটার দাম 800 টাকা হলে হতো। আর 10,000 টাকা হলে নিতে পারতাম। এই গাড়িও নিব না। মার্কেট প্লেস কিন্তু এখন শেষ হয়ে নেই, ওই পাশে আরও আছে। দেখি আজকে একটা ল্যাম্বরগিনি আছে কিনা। এমনি জানি আমি কিনতে পারবো না, তার তো তোমাদের দেখাই দিই কত টাকা হতে পারে, তোমরা একটা আন্দাজ করতে পারবা। আর এই গাড়িটা ভালোই দামে বিক্রি হয়। আমি 2বার করেছি, 2 না নাকি কতবার জন্য। 10,900। ওখানে মিলেজ ইজ নট পারফেক্ট। আচ্ছা, তাও নিচ্ছি আমি। তুমি এত টাকা দিয়ে দাও। 9,800। তাহলে কত করবো? 9,900 লাস্ট অফার। আরে ভাই, এ তো আর কি ভাই, এ তো আর কি। দাঁড়া, একটু ঘুরে আসি আর একটু মার্কেট প্লেসটা। এই গাড়ি কত দাম হওয়া যাবে ভাই? 5,000। এই গাড়িটা কিনে ফেলাই ভাই, ভালো দামে বিক্রি করতে পারলেই ভালো। আচ্ছা, এই গাড়িটা দেখি তো। হ্যালো ব্রো, তুমি এত টাকা নিচ্ছ? ছি গাইস, BMW পাইছি, BMW 5। এত টাকা ভাই, কি বলি ভাই, BMW। আর 800 টাকা হলে কিন্তু নিতে পারতাম। 1 লাখ টাকা যদি নিয়ে আসি মোটামুটি, তাই ভালো কিছুই করতে পারবো। তুমি কি লেটস ইয়ার্ন 3
এটা তো সিলভারের কি যেন গাড়ির নামটা একটু ভুলে গেছি, ওরকমটা বের মনে হচ্ছে। ওরে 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 ওরে, তাড়া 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 ভাই, এটা কি নিব? ভালো টাকা বিক্রি করতে পারবো? স্কডা, স্কডা না, স্কডা না, এটা কন্ডা হিভি। বুঝছি, তুমি 7,000 টাকায় দিয়ে দাও। স্যাটিসফাইড, গুড। তো এটা আমি এখন রিপেয়ার করাবো। দেখো ড্যামেজ হয়ে আছে অনেকখানি। অলরাইট গাইস, আমি কিন্তু রিপেয়ারের জায়গাটায় চলে আসছি। তো এখানে তোমাদের কার সিমিলারেটরে তোমাদের 2টা লোক ছিল রিপেয়ার করার জন্য। এখানে একটা লোকই কাজ করে। ভাই সাহেব, রিপেয়ার করে দে। $600, গুড ফর রিপেয়ার। তুই ভাই দাঁড়াই আছে একটা কার ফসিলিটি, তাও তো ওই যে হাটটাই যে গাড়িতে দিয়ে কী করে নিজেও জানি না, কিন্তু এটা শুধু দাঁড়াই আছে, দাঁড়া একা একা রিপেয়ার করে দিচ্ছে। দ্যাট ইজ ইম্পসিবল ব্রো। ওটা যদি হতো তাহলে তো ভালোই হতো, সবাই রিপেয়ার করতাম গাড়ি, আর হচ্ছে রিপেয়ার করার সময় দাঁড়ায় থাকতাম আর টাকা নিতাম, আর একাই গাড়ি রিপেয়ার হয়ে যেত। আচ্ছা, যেটাই হোক, আমরা তো এখন ভিডিওটা বড় হয়ে গেছে একটু, কার্ডটা সেল করতে পারি কততে সেটাই দেখার বিষয়। তার জন্য কিন্তু আমি $50,000 আগে থেকে করে রাখছিলাম, যে আমি তার এত বড় করে ভিডিও বানাই না, তো দেরি লাগবে। তাহলে 10,000 টাকায় মোটামুটি সেল করার চেষ্টা করবো। না, 10,000 টাকা, 53,000 টাকা হইলে ভালো। দেখি, ওয়েট করি। তো আমার এখন মনে পড়লো না, কিছু মনে পড়ে। আচ্ছা, গ্রেব্রিয়াল কত টাকা? ওয়েট, এত তাড়াতাড়ি দিলে হবে না, হবে কে করে, একটু ওয়েট করি। আচ্ছা, আমার এখন থেকে মনে হচ্ছে এই গাড়িটা আমি একবার নিয়েছিলাম, আমাকে লস খাইছিল এই গাড়ি, এরকম কেন মনে হচ্ছে আমার। আচ্ছা দেখি তাও, তো অনেক বেজে গেছে গাইস। আজকে 12টার সময় অকশন আছে, তো ভিডিওটা তো আজকে আর করতে পারবো না। অকশনে যাওয়ার মতো এখন সামর্থ্য আমার নাই। 1,00,000 টাকা নিয়ে তো মিনিমাম 1,00,000 টাকা নিয়ে তো যেতেই হবে অকশন। তো এখানে একটা লোক আসলে, দেখি কি বলে বেটা। বাবা, কত টাকা দিবা তুমি? অ্যান্টোনিও, হোয়াট, এরা তো বেশি বলছিল, 7,100। যাও ভাই, তুমি চলে যাও। আমার কি করি, রিপেয়ার করছে, রিপেয়ারের কথা। ও, আমি তো ওর কাছে বিক্রি করতাম তাও আমার লস, কারণ আমি তো রিপেয়ার করছি। এরা 200 দিয়ে 7,200 বেশি দিয়ে বিক্রি করা লাগবে আমার। 10,000 দিয়ে পারবো না। যা, 8টা মোটামুটি বেজে গেছে, 8:21। মানে অকশন শুরু 12টার সময়। ভাই খুব ভালো করে একটা ডিল করতো, ডিলই করতে পারে না কেউ। 600 কত করে ডলার দিচ্ছে ভাই? আমি 7,200 আমি লাগাইছি গাড়ির পিছনে, একটু তো বেশি টাকা নিবই না, কি বলিস? আরে কি বলিস না, কি বলো? হ্যাঁ, তো লাস্টের দিকে একটা ভালো লোক পাইছি ভাই। কত চাবো? 7,500। আসসালামু আলাইকুম। লাভ হই না এত। এখানে একটাই সমস্যা, আমাদের কার্ফাস সিমিলারেটর প্রথমেও তো এরকমই থাকে, কিন্তু পরে স্কিল আনলক করার পরে কিন্তু আরও সুবিধা হয় আমাদের, যেখানে কোনো স্কিল আনলক করার অপশন নাই আপাতত, তো একটু কঠিন হবে। তো গাইজ, এটা দেখতে পাচ্ছ আমার ডিলারশিপ, এটা আস্তে আস্তে অনেক বড় হবে। এমনি তো এখানে দেখো কত বড় দেখছো, এখানে কোনো বড় কোনো অপশন নাই, কিন্তু ভাই গেমিং উইথ SayeProর ডিলারশিপ মনে রেখো ভাই। আর চিন্তা করো না, আমি খুবই শীঘ্রই কার সিমিলারেটরের ভিডিও দেবো, কিন্তু তোমাদের অবশ্যই এই ভিডিওটাতে 25 না 50টা লাইক করতে হবে, না হলে একদমই না। তো আজকে ভিডিও পর্যন্তই রাখছি, আশা করি আস্তে আস্তে একটা বড় বিজনেসম্যান হয়ে উঠবো। তো এই আশা রেখে আজকে আমার এই ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ গাইস।